শিয়াল, বাঘ ভাই, আপনারে একটা কথা বলি, আমরা এখন আর পশু না, আমরা পচা মূলো। ছাগল এখন আমাদের প্রভু, আমরা শুধু তার জুতার পার্টি। সে হাঁটে, আমরা কাঁধে নিয়ে হাঁটি। সে হাসে, আমরা খিলখিল কইরা কাঁদি। এইবার আর না, আমার মাথার তালু গরম হইয়া গেছে। ছাগলরে কাঁধে নয়, গুতায় উড়ায় দেব। বাঘ, শিয়াল ভাই, আমি আপনের কথা শুনে এত উত্তেজিত হইছি, আমি নিজের লেজ নিজেই কামড়ে ফেলছি। ছাগল কইল, বাঘ, ঘাস কাটো, আমি গেলাম কই? ঘাস না, আমি ভুল করে হাতির গাঁট কেটে আসছি। ওই হাতি আমারে খেদাইছে 4 কিলোমিটার। তখন বুঝলাম, ছাগলের রাজত্বে আমি রাজা না, আমি রাজাকার। শিয়াল, দেখেন বাঘ ভাই, এইবার আমাদের দলে চাই কিছু মগজ। আপনি থাকবেন গর্জনের দায়িত্বে, আমি থাকব ছলনার দায়িত্বে। আমি ছাগলের জন্য ঘাসে বিষ মাখামু, আপনি গর্জন দিয়া ওর গায়ে বাতাস লাগামু। আর শেষে দুইজনে ওরে একটা পাতার ট্র্যাপে ফাঁসামু। ছাগল হইব ঘাসের গোবর, আমরা হইব আবার জঙ্গলের গর্ব। বাঘ চোখ বড় করে খুশিতে চিৎকার দিয়ে, ইয়াহ, আমি আবার বাঘ, আমি আবার ভয়ঙ্কর। এইবার ছাগলরে যদি দেখি, আমি এমন গর্জন দিমু, গর্জনে বৃষ্টি হইব, বজ্রপাত হইব। আর ছাগলের দাঁত লাফাইয়া পড়ে যাবে ঘাসের ভেতর। ছাগল, ওহে বিশ্বাসঘাতক বাঘ আর বেহা শিয়াল, আমার রাজত্বে বিদ্রোহ? তোমরা তো বাঘ শিয়াল না, তোমরা হইছ ভূতের চামচা। বাঘ, আমি না ভাই, আমি তো শিয়ালরে থামাইতেছিলাম। আমি কইছিলাম, না ভাই, ছাগল রাজার জুতো চাটাটাই আমাদের সম্মান। আপনি যদি চান, আমি এখনই আপনার পায়ের গোড়ালি চুষে দিব। শিয়াল, আমি তো নাটক করতেছিলাম রে রাজা। আপনি না দেখছেন, আমি কয়দিন নাট্যশালায় কাজ করছি। এই ছিল আমার প্র্যাকটিস ডায়লগও। আসলে আমরা আপনার ফ্যান, আপনার জন্য পাতা কাটি, ঘাস ধুয়ে ধুয়ে চা বানাই। আজকে তো বিশেষ দিন, আপনার পায়ের নিচে বসে গান গাইতে চাই। ছাগল ঠান্ডা গলায়, গান গাইতে চাই, তাহলে শোনো। বাঘ নাচবে হাঁসের মতো, শিয়াল গাইবে ব্যাঙের গলায়। বাঘ গলা মোচড় দিয়ে হাঁসের মতো নাচে, গ্যা গ্যা গ্যা। আমি হাঁসের বাঘ, রাজার চাকর। নাচতে নাচতে গড়াগড়ি খাই, লেজ ঘুরায় তাল বাজাই। শিয়াল চেঁচিয়ে ব্যাঙের মতো গায়ে, গুং গুং গুং। ছাগল রাজা বাহারি, বাঘ শিয়াল দুজন চাহে তারেই বিয়া করি। তেল দেই, চামচ দেই, মাথা দেই বালিশে। রাজার সামনে দাঁড়াইয়া হই শূন্য পলিশে। ছাগল হাসতে হাসতে গড়াগড়ি খায়। তোমরা তো আমার জীবনের রসগোল্লা, তোমাদের রেখে আমি রাজত্ব ছাড়? এবারের শাস্তি, শিয়াল করবে আমার বগলের চুল পরিষ্কার। আর বাঘ, তুমি আমার লেজের ফ্যান হয়ে কাজ করবা। বোকা বাঘ, বোকা শিয়াল, চালাক ছাগল, রাজা বিশ্বে লাল। ছাগলের বিয়ে ও বাঘ শিয়ালের নতুন বুদ্ধি। জঙ্গলের সকল প্রাণী শুনিয়া রাখো, আমি মহারাজ ছাগল বাহাদুর চতুর্থ আজ বিয়ে করিতে যাচ্ছি। বরযাত্রীতে থাকিবে বাঘ শিয়াল, আর গীতিনাট্যে থাকিবে ব্যাঙ, কাক ও কাঠবিড়ালি। শিয়াল চোখ গোল করে, বিয়ে আবার কার লগে? ছাগলের প্রেমের রোম্যান্স শুনলে তো শিয়াল পাগল। আরে, এই ছাগল তো আগে প্রেম করত বাঁশপাতার লগে। বাঘ, শোন, এই বিয়ে যদি হয়, তবে আমরা ঘাসের খামারে চাকর হয়ে থাকব চিরকাল। এইবার আমরা প্ল্যান করব, ছাগলের বিয়ে নয়, হোক তার কানাকানি কেলেঙ্কারি।
শিয়াল চোখ টিপে, এক্কেবারে বাজে গুজব ছড়াতে হবে। আমি বলবো, ছাগল নাকি বিয়ের আগে 3 বার গাছের সঙ্গে প্রেম করেছে। তুমি বলবা, বিয়ের দিন সে তার নিজের প্রতিচ্ছবির প্রেমে পড়ে গেছে। বাঘ গম্ভীর নাটুকে সুরে। আর আমি বলবো, ছাগলের লেজে নাকি জিপিএস বসানো। সে তার বউকে ভুলে জঙ্গলের সিংহের লগে ডেটিং করতেছে। শিয়াল, শোনো রে ব্যাং, তুমি গাইবা, ছাগল বিয়ের আগে 3টা বিয়ে ভেঙেছে। একবার বাঁশ গাছে, একবার কলা পাতায়, আর একবার নিজে নিজেকে দেখে প্রেমে পড়েছে। ব্যাং, ছাগল রে ছাগল, প্রেমে বড় আগল। নিজের ছায়ায় কাঁদে রে, সিঙ্গা চুলে তেল দিয়া, ঘাসে বানায় বেদে রে। কাক গম্ভীর গলায়, ছাগল দিয়া বিয়ে, আগে দেখে নাও তার দাঁতের লাইসেন্স আছে কিনা। না হলে হানিমুনে গিয়ে বউয়ের চুল খেয়ে ফেলবে। বাঘ, সবাই শুনো, আমার হাতে প্রমাণ আছে। ছাগলের প্রেমিকার নাম ঝোপঝাড়ি কাঁঠালবালা। ওর সাথে সে 3 মাস প্রেম করেছে। এখন হঠাৎ ঘাস খেয়ে মন বদলে ফেলেছে। ছাগল চোখ বড় করে, লজ্জা পেয়ে। কি, কাঁঠালবালা? আরে ও তো আমার শৈশবের বন্ধু। একসাথে খেলতাম ঘাস দিয়ে লুডু। তোমরা যা বলছো সব মিথ্যে, ফালতু, ফেক নিউজ। বিড়াল, আমি তো দেখেছি। ছাগল আয়নায় নিজেরে দেখে বলতেছে, ওহ মাই গড, এমন সুদর্শন কেউ হয়? তখন সে নিজেই নিজেরে প্রপোজ করেছে। শিয়াল, এই জন্য তো বলি, ছাগল হইল একমাত্র প্রাণী, যে নিজেরই প্রেমিক, নিজেরই বউ, নিজেরই বর। এই সব গুজবে আমার আত্মা কাঁদে। আমি আজ বিয়ে বাতিল করলাম। এরপর ঘোষণা করলাম, জঙ্গলের সমস্ত প্রেমিক প্রাণী, তোমরা মুক্ত। বিয়ে বাতিল, রাজত্ব বাতিল, ছাগলের কানাকানি চিরতরে বন্ধ। এখন আমরা করব নতুন রাজা নির্বাচন, যেখানে বোকামি নয়, বুদ্ধিই হোক বিজয়ী। ছাগলের বিয়ে বাতিল হল, বাঘ শিয়ালের বুদ্ধি সফল হল। জঙ্গলে এবার নতুন হাওয়া, গল্পে হাসি, সবার চাওয়া। পরের গল্প, যেখানে জঙ্গলে নতুন রাজা নির্বাচন হয়, গাধা রাজা হওয়ার জন্য লড়াই করে, আর বাঘ শিয়াল আবার ফাঁদে পড়ে গিয়ে পাগল হয়ে যায়। দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।